হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো অ্যাক্টিনোমাইসিস রোগ। এটি কিভাবে হয় এবং কেন হয়, কারণ, লক্ষণ এবং চিকিৎসা। তো বেশি কথা না বাড়িয়ে জানা যাক অ্যাক্টিনোমাইসিন রোগটি কি। এটির প্রচলিত নাম হলো ল্যাম্পেজোয়া বা রয় ফাঙ্গাস ডিজিজ বা চল ফোলা। এটি চল ফোলা নামেই বেশি পরিচিত। গরু এ রোগে আক্রান্ত হয়, এছাড়া ঘোড়া, ছাগল, ভেড়া এবং মানুষও এ রোগে আক্রান্ত হতে পারে। সুতরাং এই রোগ থেকে অবশ্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটির কারণ হলো অ্যাক্টিনোমাইসিস বভিন নামক এক প্রকার জীবাণু এ রোগের কারণ। এ রোগের যেভাবে বিস্তার হয় তা হলো এই রোগের জীবাণু স্বাভাবিকভাবেই গরুর মুখেই থাকে। এ রোগের জীবাণু যেহেতু গরুর মুখেই থাকে সেহেতু অল্পতেই আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং সতর্কতা অবলম্বন করা ছাড়া উপায় নেই। কোনো কারণে মুখে ক্ষত হলে এ রোগের সূচনা হয়। মুখে যদি ক্ষত হয় এবং যেহেতু গরুর মুখে এই জীবাণুটি থাকে সেহেতু দ্রুত আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এখন জানবো লক্ষণগুলো কি কি। সাধারণত প্রথমে শক্ত ব্যথাহীন ফোলা হিসাবে মধ্য চোয়ালের দাঁত বরাবর চোয়ালের হাড়ে দেখা যায়, অর্থাৎ মধ্য চোয়ালের দাঁত বরাবর যে হাড় থাকে সেখানে শক্ত হবে এবং ব্যথাহীন থাকবে প্রথমে এবং ফুলে উঠবে। চোয়ালের হাড় মাথায় অন্যান্য অংশে হাড় ও নাসিকের হাড় ফুলে যায়। চোয়ালের হাড় এবং মাথার হাড়ও ফুলে যেতে পারে এবং নাকের যে ছিদ্র আছে এর ভেতরে যে হাড্ডি আছে এটাও ফুলে যেতে পারে। এরপর ব্যথা হবে। আক্রান্ত স্থানে হঠাৎ ফোলা স্থানে আঙ্গুলের চাপ দিলে খুব শক্ত মনে হবে। আক্রান্ত স্থানে যদি চাপ দেওয়া হয় তখন শক্ত মনে হবে। প্রধানত প্রাণীর নিচের বা উপরের মাড়ির হাড়ে ঘা ও ফোড়া হয়। প্রাণীর নিচের বা উপরের যে মাড়ি আছে সেখানে একটু ঘা বা ফোড়া উঠবে, পুজ হয় এবং ফেটে যায়। এতে হলুদ রং এর দানাদার পুজ দেখা যায়। শ্বাসকষ্ট হবে এবং খাওয়া ছেড়ে দেবে এবং সবসময় প্রাণীর মুখে লালা লেগে থাকবে তো এগুলো দেখলেই বোঝা যাবে যে প্রাণীটি অ্যাক্টিনোমাইসিস রোগে আক্রান্ত হয়েছে বা চলফোলা রোগে আক্রান্ত হয়েছে। তো এই রোগের নির্দিষ্ট কিছু চিকিৎসা আছে, সেগুলো ব্যবস্থা নিলে প্রাণীটি সুস্থ হবে। এখন জানবো সেই চিকিৎসাগুলো কি। এই রোগের চিকিৎসা করতে হলে যে কোনো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে। যেমন স্টেপটোফেন আছে, কম্বিফেন আছে, স্টেপটোপি। এগুলোর যে কোনো একটি ইনজেকশন 100 থেকে 150 কেজি ওজনের প্রাণীকে একটি ভাওয়েল করে মাংসপেশি থেকে 4 থেকে 5 দিন দিতে পারবে, অথবা ডায়াডিন, রেনামাইসিন এগুলো ইনজেকশন দিয়েও এই রোগের চিকিৎসা করা যায়। আক্রান্ত স্থানে ব্লেড দিয়ে চিরে ফোলা স্থান হতে পুঁজ বের করে দিতে হবে এবং প্রাণীর যেহেতু ব্যথা থাকবে সেহেতু অবশ্যই প্রাণীকে ব্যথানাশক একটি ইনজেকশন দেওয়া যেতে পারে এবং অ্যান্টিবায়োটিকের সাথে একটি অ্যান্টিহিস্টামিন অবশ্যই দিতে হবে। আক্রান্ত স্থানে লুগলস লোডিন সলিউশন 10 মিলি ঢোকানো হয়, এতে ভালো সুফল পাওয়া যায়। আজকের মতো এ পর্যন্তই জানলেন অ্যাক্টিনোমাইসিস রোগের আক্রান্ত প্রাণীর লক্ষণ, কারণ এবং চিকিৎসা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।